যানজট কমিয়ে মানুষের যাতায়াত সহজ করতে রাজধানীতে মেট্রো রেল নির্মাণের উদ্যোগ নেয় সরকার। উড়াল ও পাতাল মিলিয়ে মোট 5টি প্রজেক্টে এই উদ্যোগ বাস্তবায়নের পরিকল্পনা করা হয়। আর এই উদ্যোগের শুরু হয় এমআরটি লাইন 6-এর হাত ধরে। আর মেট্রো রেল রাজধানীবাসীর কাছে এখন আর কোনো স্বপ্ন নয়, বাস্তব। দেশের প্রথম বৈদ্যুতিক ট্রেন রাজপথের উপর দিয়ে গতির ঝড় তুলে ছুটে চলছে। উত্তরা থেকে শুরু করে প্রথম দফায় আগারগাঁও পর্যন্ত ট্রেন চলাচল করছে। বর্তমানে মেট্রো রেলের উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 11.73 কিলোমিটারের 9টি স্টেশনে থেমেই চলাচল করছে ঢাকার উড়াল পথের এই ট্রেন। শুরুতে মেট্রো রেলের সব স্টেশন খুলে না দেওয়ায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা, কিন্তু বর্তমানে যানজটের এই শহরে মেট্রো রেল যেন এই পথের যাত্রীদের একমাত্র ভরসা। কিন্তু এই 11.73 কিলোমিটার ট্রেন যাতায়াতে যাত্রীরা যেন সন্তুষ্ট নয়। ট্রেন থেকে আগারগাঁও নেমে আবার যানজটের কবলে বসে থাকতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা, বিশেষ করে মতিঝিলের অফিস পাড়ার যাত্রীদের। মতিঝিল পর্যন্ত ট্রেন চালু না হওয়ায় তাই মেট্রো যাত্রীদের একটা আক্ষেপ যেন থেকেই যায়। এবার সেই আক্ষেপ ঘুচতে যাচ্ছে। মেট্রো রেল যাবে এবার মতিঝিলে। অফিস পাড়া হিসেবে খ্যাত মতিঝিল মোগল সাম্রাজ্যের সময়কাল থেকেই মতিঝিল এলাকার নাম শোনা যায়। সময়ের বিবর্তনে এই মতিঝিলই রাজধানীর প্রধান বাণিজ্যিক এলাকা। সরকারি বেসরকারি সব ব্যাংক, বিমা থেকে শুরু করে নানা ধরনের অফিস আদালতের ঠাসা এই মতিঝিল। আর তাই ধীরে ধীরে এই জায়গাটি অফিস পাড়া হিসেবে পরিচিতি পেয়েছে, হয়ে উঠেছে ঢাকার সবচেয়ে ব্যস্ততম এলাকা। সুউচ্চ দালান কোঠায় ঠাসা এই মতিঝিল। সেই মতিঝিলের ওপর দিয়ে চলে গেছে মেট্রো রেল লাইন 6। ঢাকার সর্বোচ্চ ভবন সিটি সেন্টারের পাশ দিয়ে গেছে এই মেট্রো রেল লাইনটি। বায়তুল মোকাররম মসজিদের পাশ দিয়ে চলে গেছে এই মেট্রো রেলের এই রুটটি, গিয়ে ঠেকেছে শাপলা চত্বরে। আর একটু আগেই নির্মিত হয়েছে এই অংশের মেট্রো স্টেশন। এই স্টেশনটি মেট্রোর আইকনিক স্টেশনও, যেটি এমআরটি লাইন 6-এর 3 নম্বর আইকনিক স্টেশন। মেগা প্রকল্প উদ্বোধনের মাস অক্টোবর, আর এই অক্টোবরের 20 তারিখ গতির ঝড় তুলে ছুটে চলবে মেট্রো রেল। এদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই রুটের আগারগাঁও থেকে মতিঝিল অংশের আনুষ্ঠানিকভাবে মেট্রো রেল লাইনটি উদ্বোধন করবেন। এর আগে গেল বছরের 28 ডিসেম্বর এমআরটি লাইন 6-এর উত্তরা থেকে আগারগাঁও অংশ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। 20 অক্টোবর আগারগাঁও থেকে মতিঝিল মেট্রো ট্রেনে যাবার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। এমআরটি লাইন 6-এর উত্তরা থেকে মতিঝিল রুটের দৈর্ঘ্য 20.1 কিলোমিটার। এর মধ্যে রয়েছে 16টি মেট্রো স্টেশন আর কমলাপুর সহ 17টি মেট্রো স্টেশন, যার মধ্যে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত অংশে 9টি স্টেশনে থেমে মেট্রো রেল বর্তমানে চলাচল করছে। বাকি বিজয় সরণি থেকে মতিঝিল পর্যন্ত 7টি স্টেশন খুলতে যাচ্ছে। এই স্টেশনগুলো হলো বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয় এবং মতিঝিল। এরই মধ্যে এই অংশের সব স্টেশনে বসে গেছে রুফটপ। প্রবেশ আর বাহির হবার পথ নির্মাণও শেষের দিকে। বর্তমানে চলছে ট্রেনের পারফরমেন্স এবং সিস্টেম ইন্টিগ্রেশন টেস্ট, এবং এরপরই চালু হবে ট্রায়াল রান। কিছু আনুষঙ্গিক কাজ ছাড়া বাকি নেই তেমন কিছু। বলা যায় উদ্বোধনের জন্য পুরোপুরি প্রস্তুত আগারগাঁও টু মতিঝিল অংশ। আর সেই সাথে অপেক্ষার প্রহর গুনছেন মেট্রো রেলের যাত্রীরা। দর্শক, এবার এই অংশের মেট্রো স্টেশন নিয়ে একটু আলোচনা করা যাক। বর্তমানে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল চলাচল করায় অনেকেই ফার্মগেট যাতায়াতের সুবিধা পেতেন না। এবার তারা সরাসরি নামতে পারবেন ফার্মগেট। আর এই ফার্মগেটই হচ্ছে মেট্রো রেলের স্টেশন প্লাজা। ফার্মগেট যেহেতু রাজধানীর যাতায়াতের একটা বড় জায়গা, তাই শুরুতেই মেট্রো রেল এবার থামছে এই ফার্মগেটে। দর্শক, এরই মধ্যে বেশ কয়েকটি মেগা প্রকল্পের কারণে বদলে গেছে চিরচেনা ফার্মগেটের দৃশ্য। চলতি বছরের 2 সেপ্টেম্বর উদ্বোধন হলো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যার একটি র্যাম্প নেমে গেছে ফার্মগেটের তেজগাঁও কলেজের সামনে দিয়ে। আর তার ওপর দিয়ে মতিঝিলে পাড়ি দিয়েছে মেট্রো রেল উড়াল রেল পথটি। আর এসব প্রকল্পের কারণেই চিরচেনা ফার্মগেটের আগের ফুট ওভারব্রিজটি ভেঙে নতুন করে নির্মাণ করা হয়েছে নতুন আরেকটি ফুট ওভারব্রিজ। নান্দনিক এই ফুট ওভারব্রিজটি সর্বসাধারণের জন্য এখনও খুলে দেওয়া হয়নি। তবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আর বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ প্রচেষ্টায় নির্মাণ করা
থাকা এই ফুট ওভারব্রিজটি হয়তো শিগগিরই খুলে দেওয়া হতে পারে। এছাড়া শাহবাগ টিএসসি হয়ে মেট্রো ট্রেন যাবে প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ সচিবালয় স্টেশনে। এই স্টেশনে মেট্রো ট্রেন থামবে সবচেয়ে বেশি উপকৃত হবেন এই রুটের চলাচলকারীরা। মূলত সচিবালয়ের সাথেই পল্টন মোড়, সেই সাথে জিপিও এবং গুলিস্তান লাগোয়া। এই স্টেশনে মেট্রো ট্রেন থামলে ঢাকার ব্যস্ততম সচিবালয় অফিস সহ গুলিস্তানের যাতায়াতকারীরা সহজে যেতে পারবেন। সেই সাথে সদরঘাটের যাতায়াতকারীরাও সুবিধা পাবেন এই স্টেশনে নেমে। এরপর অফিস পাড়া হিসেবে খ্যাত মতিঝিলে মেট্রো রেলের সুবিধাও কম নয়। উত্তরা থেকে এই 20 কিলোমিটার উড়াল পথে একজন যাত্রীর ট্রেনে চড়ে আসতে সময় লাগবে মাত্র 38 মিনিট, আর ভাড়া গুনতে হবে 100 টাকা। একজন অফিসগামী যাত্রী উত্তরা থেকে খুব সহজেই মতিঝিলে অফিস করতে পারবেন, আবার খুব সহজেই যানজটবিহীনভাবে ফিরতে পারবেন মেট্রো ট্রেনে চড়ে। তবে দর্শক, একটি বিষয় জানিয়ে রাখি, বর্তমানে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত সকাল সন্ধ্যা অফিস সময়ে মেট্রো যাত্রীদের ভিড় বলে দেয় মেট্রো রেল কতটা প্রয়োজন ঢাকাবাসীর। শুরুতে 20 অক্টোবরের পর আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত 7টি স্টেশনের মধ্যে খুলে দেওয়া হবে মাত্র 3টে স্টেশন। এগুলো হলো ফার্মগেট, বাংলাদেশ সচিবালয় এবং মতিঝিল। বাকি স্টেশন কবে খুলবে এ ব্যাপারে ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে, ক্রমান্বয়ে পরবর্তী 3 মাসের মধ্যে প্রতিটি স্টেশনে থেমে চলবে ঢাকা মেট্রো রেল। তবে উদ্বোধনের পর এই 3টি স্টেশন ব্যতীত আর কোনো স্টেশন খুলে দেওয়া হবে কিনা তা এখনও জানা যায়নি। 20 অক্টোবরে চালু হওয়া 3টে স্টেশনের ভাড়া জেনে নেই। আগারগাঁও থেকে ফার্মগেটের ভাড়া হবে 20 টাকা, আবার ফার্মগেট থেকে সচিবালয় ও মতিঝিল স্টেশনে ভাড়া 30 টাকা, আর আগারগাঁও থেকে বাংলাদেশ সচিবালয় ভাড়া হবে 50 টাকা, আর আগারগাঁও থেকে মতিঝিলে ভাড়া নির্ধারণ করা হয়েছে 60 টাকা, আর সচিবালয় থেকে মতিঝিলের ভাড়া ন্যূনতম 20 টাকা। বর্তমানে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত ভাড়া গুনতে হচ্ছে 60 টাকা। তবে দর্শক, নতুন একটি তথ্য জানিয়ে রাখি, শুরুতে প্রতি 15 মিনিটে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত 5টি ট্রেন চলবে এবং সময়ের ব্যবধান কমিয়ে ধীরে ধীরে বাড়বে ট্রেনের সংখ্যাও। শুরুতেই সব ট্রেন মতিঝিল পর্যন্ত যাবে না, তবে যে ট্রেনটি মতিঝিল পর্যন্ত যাবে তাতে নম্বর দেওয়া থাকবে। নম্বর দেখে শনাক্ত করা যাবে কোন ট্রেন আগারগাঁও আর কোনটি মতিঝিলের। ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের তথ্য অনুযায়ী আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত পূর্ত কাজের অগ্রগতি 96.5%, আর উত্তর থেকে মতিঝিল অংশের সার্বিক অগ্রগতি 97% বেশি। এছাড়া মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত পূর্ত কাজের অগ্রগতি 10% বেশি। বর্তমানে সকাল 8টা থেকে রাত 8:30 পর্যন্ত উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত চলাচল করছে ঢাকা মেট্রো রেল। তবে শুধু এমআরট পাস কার্ডধারীরাই রাত 8টার পরে স্টেশনে ঢুকে ট্রেনে করে যাতায়াত করতে পারবেন, তবে তাদের ক্ষেত্রে সময় প্রযোজ্য রাত 8:30। আগারগাঁও থেকে মতিঝিলে মেট্রো ট্রেন চালু হওয়ার সাথে পরিবর্তন আসতে পারে মেট্রো রেল চলাচলের সময়সূচিতেও। আগারগাঁও থেকে মতিঝিলে মেট্রো রেল চালু হওয়ার সাথে সাথে পরিবর্তন আসতে পারে মেট্রো রেল চলাচলের সময়সূচিতেও। তবে বর্তমানে মেট্রো রেল উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত নিয়মিত চলাচল আগারগাঁও থেকে মতিঝিলে মেট্রো রেল চালু হওয়ার সাথে সাথে পরিবর্তন আসতে পারে মেট্রো রেল চলাচল সময়সূচিতেও। তবে বর্তমানে মেট্রো রেল উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত নিয়মিত চলাচল করছে রাত 8:30 পর্যন্ত, এবং এরপরে রাত জুড়ে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত চলে মেট্রো রেলের আগারগাঁও টু মতিঝিলের টেস্ট। বর্তমানে এই রুটে চলছে ইন্টিগ্রেশন টেস্ট, আর এরপরই শুরু হবে ট্রায়াল রান। আর তারপর 13 অক্টোবর থেকে কোনো রকম যাত্রী ছাড়াই আগারগাঁও থেকে মতিঝিলে চলবে ট্রেন, যাকে ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে ব্লাঙ্ক অপারেশন। এই পদ্ধতিতে ট্রেন পুরোপুরিভাবে চলাচল করবে, শুধুমাত্র যাত্রী থাকবে না। প্রতিটি স্টেশনে থেমে প্রতি 15 মিনিট পর পর ট্রেন চলবে মতিঝিলে। বর্তমানে সকাল 8টা থেকে রাত 8:30 পর্যন্ত চলাচল করছে ঢাকা মেট্রো রেল। তবে 20 অক্টোবর মতিঝিলে চালু হলে মেট্রো রেল চলতে পারবে ভোর থেকে মধ্যরাত পর্যন্ত। সেক্ষেত্রে রাত 11টার বেশি মধ্যরাত 12টা পর্যন্ত চলতে পারে ঢাকা মেট্রো রেল। তবে এই সিদ্ধান্ত এখনও ঘোষণা করা হয়নি।
এমআরটি 6 রুটের পরিকল্পনা করা হয়েছে ঘনবসতিপূর্ণ মিরপুর, পল্লবী, শেওড়াপাড়া থেকে কারওয়ান বাজার হয়ে মতিঝিল, যাতে এই আবাসিক এলাকাগুলোতে বসবাস করা লাখো কর্মজীবী দ্রুত সময়ের মধ্যে কর্মস্থলে যেতে এবং ফিরতে পারেন। রাজধানী ঢাকা দেশের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। দেশের সম্পূর্ণ জিডিপিতে ঢাকার অবদান প্রায় 36%। ঢাকার জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 50,000। 2012 সাল পর্যন্ত ঢাকা মহানগরীর নিবন্ধিত যানবাহনের সংখ্যা ছিল 7,09,255টি। এই সংখ্যা বৃদ্ধি পেয়ে 30 জুন 2023 তারিখে 20,19,941টিতে উন্নীত হয়েছে। ঢাকা মহানগরীর সড়ক ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 6.12 কিলোমিটার মাত্র। উভয়ের প্রভাবে ঢাকা মহানগরীতে যানজট তীব্র আকার ধারণ করেছে এবং অবনতি হচ্ছে। এই যানজট এবং এর ফলশ্রুত প্রভাব বার্ষিক প্রায় 3.8 বিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হচ্ছে বলে বিশেষজ্ঞগণ অভিমত ব্যক্ত করেছেন। এক সমীক্ষায় দেখা গিয়েছে এমআরটি লেন 6-এর সম্পূর্ণ অংশ চালু হওয়ার পর মেট্রো রেল পরিচালনাকালে দৈনিক ট্রাভেল টাইম কস্ট বাবদ প্রায় 8,38,00,000 এবং ভেহিকেল অপারেশন কস্ট বাবদ প্রায় 1,18,00,000 টাকা সাশ্রয় হবে। এই সাশ্রয়কৃত অর্থ দেশের অর্থনৈতিক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে, যা জিডিপি গ্রোথ রেট বৃদ্ধিতে সহায়ক হবে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। দর্শক, মেট্রো রেলের পিলার এবং স্থাপনায় পোস্টার লাগানো থেকে বিরত থাকি। মেট্রো রেলের পিলারে পোস্টার লাগানো এবং মূত্র বিসর্জন করা আইনত দণ্ডনীয় অপরাধ। এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।